শব্দটা শুনুন। ভূতুরে মনে হচ্ছে না, ভেসে বেড়ানো প্রাণীটার সাথে কি শব্দটা মিল পাচ্ছেন? দেখতে ভীষণ নিরীহ, মাছগুলো রক্তের স্বাদ পেলেই হয়ে ওঠে ক্ষিপ্ত, বিশেষ করে জখম করা প্রাণীকে নাকালে পেলে। নিজের ওজনের চেয়েও 3 গুণ বেশি শক্তিশালী কামড় বসায় শিকারের শরীরে, হোক সে কোনো পশু, মাছ কিংবা মানুষ। জাতের ভিন্নতা আছে, তাদেরই এক জাতের লাল বর্ণের চোখ, সুন্দর দর্শন ছোট একটা মাছ, অথচ এক একটা মাছের কামড়ের ওজন 35 কেজি। পিরানহা, যাদের কয়েক প্রজাতি পারে এমন ভুতুরে গর্জন করতে, শব্দটা অনেকটাই ছোট কুকুরের ডাকের মতো। লাল পেটওয়ালা পিরানহা আছে এই শব্দ তৈরি করা পিরানহার তলে। বিষয়টি নিয়ে গবেষণা করে বেলজিয়ামের গবেষক জানান, পিরানহার শরীরের ভেতর সুইম ব্লাডার নামে একটি জিনিস থাকে যা দিয়ে পিরানহা নিজেই শব্দ তৈরি করে। শিকারী মাছটি শিকারকে ঘাবড়ে দিতে, শত্রুকে ভয় দেখাতে এবং শিকারের উপর হামলে পড়ার আগ মুহূর্তে দাঁতের সাথে দাঁত ঘষে তৈরি করে রক্তহিম করা শব্দ। এজন্য দাঁত নয়, ছুরির ফলা। দাঁতের এমন গঠনের কারণ পিরানহারা মাংসাশী। জীবদ্দশায় অনেকবারই দাঁত পড়লেও নতুন করে একসঙ্গে গজিয়ে ওঠে ধারালো 4টি দাঁত। কলকাতা টাইমস জানিয়েছে, পিরানহার খ্যাতি মূলত ধারালো দাঁত আর কামড়িদার কারণেই। পূর্ণবয়স্ক পিরানহার 2 পাটি ধারালো দাঁত থাকে। কামড়ের সময় দাঁতের 2টো পাটি শিকারের শরীর ভেতর দেবে গিয়ে পরস্পরের খাজে বসে যায়। তবে পিরানহা নিয়ে সিনেমা কিংবা সাহিত্যের বর্ণনা অতিরঞ্জিত। দক্ষিণ আমেরিকায় 2.5 কোটি বছর আগে পিরানহার জীবাশ্ম পাওয়া গেছিল, যা বর্তমান পিরানহার থেকে অনেকটাই বিশাল। নাম রাখা হয়েছে মেগা পিরানহা প্যারানেন্সিস, যাদের থেকে বর্তমানে পিরানহার আগমন বলে ধরে নেন অনেকে। কথিত আছে, প্রাগৈতিহাসিক মেগা পিরানহা প্যারানেন্সিসদের মুখে নাকি 2টোর বদলে তাদের পাটি থাকতো 4টি। অনেকে বলে মানুষকে নাকি কয়েক মিনিটে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে পিরানহা। যদিও পানির নিচে এমন ঘটনা এখনো ঘটেনি, কারণ জীবিত মানুষকে পিরানহা আক্রমণ করে না। আর্জেন্টিনা পারানা নদী থেকে ভেনেজুয়েলার অরিনোকো নদীর অববাহিকা, বিশাল এই জায়গা জুড়ে কোটি বছর ধরে বাস করছে 30 প্রজাতির পিরানহা। পছন্দ এদের নদীর মিষ্টি পানির হ্রদ, আর যদি কোনো মানুষ ভুল করে নদীতে নেমে মারা যায় তাহলে ঝাঁকে ঝাঁকে পিরানহার আক্রমণ খুবই স্বাভাবিক। মুহূর্তে কঙ্কালে পরিণত করতে 300 থেকে 500টি পিরানহাই যথেষ্ট, আর এতে সময় লাগবে কেবল 5 মিনিট।